আলাইকুম রহমতুল্লাহ। 1971 সালের পর থেকে বাংলাদেশের মাটিতে মোট 12টি বিমান দুর্ঘটনা ঘটেছে। তারই মধ্যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল 2006 সালের 9 মার্চ। অন্তনভ 26B মডেলের একটি উড়োজাহাজ 4 জন পাইলট সহ আকাশে প্রশিক্ষণের জন্য উড্ডয়ন হয়। উড্ডয়নের পূর্বে বিমানটি ভালোভাবে যন্ত্র সব কিছু চেক করার পরেই তারা আকাশে উড্ডয়ন করে, কিন্তু আকাশে উড্ডয়নের পরপরই বিমানের যন্ত্র বিকলাঙ্গ হয়ে যায় এবং বিমানে আগুন ধরে যায়। আগুন ধরার পরে বিমানটি বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় 4 জন পাইলটের সবাই মারা যায়। এটি ছিল বেসরকারি একটি বিমান সংস্থার বিমান